বিবেকানন্দ রোড আর চিত্তরঞ্জন অ্যাভিনিউর মোড়টা পেরিয়ে এসেছে উত্তরমুখী বাস দোতলার জানলার ধারে প্রায় সামনের দিকে বসে আছি উঠে এলো নয় দশ বছরের একটা ছেলে কাঁধ থেকে ঝুলে পড়েছে ছেঁড়া একফালি জামা ছোট্ট একটা মাটির হাড়ি হাতে সমস্ত সিট টোকে একেবারে সামনে এসে বসে পড়ল নিচে সবার মুখোমুখি হাঁড়িটা উল্টে নিয়ে টপা ট বাজাতে বাজাতে তার চিকন গলায় শুরু করলো গান অফিস ফিরতে ধস্ত যাত্রীরা জন্মন করে উঠল ভারী সুরেলা গলা তো বাহ ভারী স্বচ্ছন্দ গান গাওয়া শেষ হতে হতে আগ্রহে ঝুঁকে পড়েছে অনেকে বলছেন চমৎকার কোথায় শিখলি রে গা আরেকখানা গা ছেলেটির ক্ষিন্ন মুখে যেন আলো পড়ে একটু গাই সে আবার এবারও শেষ হলে আসে আরেকবারের নির্দেশ যেন আমরা কোনো গানের আসরে বসে আছি প্রিয় শিল্পীকে একটির পর একটি অনুনয় ছুড়ে দেওয়া হচ্ছে এ কন থেকে ও ওকোন থেকে ছেলেটির স্নিগ্ধ ঠোঁটে এক টুকরো হাসি লেগে রইল এবার গাইল সে আবার গন্তব্যে পৌঁছে গেছেন দু চারজন তাদের ছেড়ে যাওয়া আসন ভরে দিচ্ছেন অপেক্ষমান পিছনের যাত্রীরা ছেলেটির গাওয়া শেষ হল উঠেছে সে একবার ডাইনে একবার বাঁয়ে হাত বাড়িয়ে এক পা এক পা করে এগিয়ে চলেছে সে তার পারিশ্রমিক এবার আর ঠিক তখনই ঘটতে থাকে সেই কাণ্ডটা তারিফ করছিলেন যারা তাদের কেউ কেউ তখন তাকিয়ে থাকে জানলার বাইরে পথের আর ভিতরের বহু ধ্বনি প্রতিধ্বনির মধ্য দিয়ে যাকে সুর পৌঁছে দিতে হচ্ছিল তিন তিনবার বহু স্টপেজ গড়িয়ে এসেছে যে সে বান্দা অবশ্য না হাত বাড়িয়ে পাশে দাঁড়িয়ে কেবলই বলতে থাকে বাবু বাবু আর শুনতে থাকে আর বলবেন না ভিখিরিতে ভরে গেল দেশটা এই সসর গায়ের উপর পড়বি নাকি ভিকিরি কি বলছেন তলে তলে এদের সব পথ জাতি কিছু করবি না করতেও চায় না ভিকিরি যে পয়সার ধান্দা কিরে ছোকরা বিকে করিস কেন খেটে খেতে পারিস না কাজ দিলে করবি ঘরের কাজ করবি দেখুন দেখুন কেমন মটকা মেরে আছে ঘরের কাজ করবে কি ও সব ওদের বলবেন না ওদের বেশিরভাগই চোর মাঠ পার ভুলেও ঘরে ঢুকাবেন না বাস চলবার তালে তালে দুলতে থাকে কথাগুলো ছেলেটা এক পা এক পা করে এগোতে থাকে একবার ডাইনি তাকায় একবার বাঁ তাকায় চোখ দুটো পাল্টে যেতে থাকে গটিয়ে নেয় হাত দুটো সেরেতে পা দেবার মুখে পিছন ফিরে তাকিয়ে আলতো স্বরে বলে আর গান করব না সকলের মুখ দেখে নিয়ে নেমে যায় নিচে শুধু রেখে যায় তার দৃষ্টি আমার সঙ্গে কদিন ধরে কেবলই ঘুরতে থাকে তার সেই দৃষ্টি আর তার সেই অসহায় প্রতিবাদে নেমে যাওয়া আগে বলবেন গা রে খোকা পরে বলবেন মাফ করো সামনে থেকে যা সরে যা চলার পথটি সাফ করো গাব না আমি গান আগে বলবেন গতর খাটো পরে মারবেন লাথি আগের কথার ধুল ওড়াবেন পরে দাঁত কপাটি গাবো না তাই গান বেশ করেছি ভেক ধরেছি বাঁচিয়ে রাখি জান দূরের থেকে দেখি সবার দরদ ভরা টান গাবো না আর এবার গাবো না আর গান